নিজের ছোট ছোট শখ, ইচ্ছা, স্বপ্নগুলো পূরণ করার জন্য হলেও প্রতিটা মেয়ের নিজের একটা আর্নিং সোর্স থাকা দরকার। অবশ্যই হবে সেটা হালাল এবং বৈধ উপায়ে, যে টাকাটা হবে শুধুমাত্রই তার নিজের। নিজের বলতে একান্তই নিজের, না হবে সেটা তার বাবার, না তার স্বামীর। কারণ আপনার স্বামী আর আপনার বাবার যতই টাকা থাকুক না কেন, সেই টাকা চাওয়ার আগে আপনাকে দুইবার ভাবতে হবে। আপনি খরচ করুন আর না করুন, আপনার পকেটে টাকা থাকা মানেই আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ বেড়ে যাওয়া। একটা সত্যি কথা কি জানেন, মানুষের প্রিয় হতে হলে অর্থনৈতিক যোগ্যতা লাগে,